আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এখন চলে আসি আমাদের ছোট্ট বাগানটায়। আর এই বাগানে টমেটো আমরা দেশি জাতের যে টমেটো স্থানীয় যে লোকাল সেই জাতীয় টমেটো লাগিয়েছি। আর বেশ কিছু পেকেও গিয়েছে। তো আলহামদুলিল্লাহ বেশ ফলন এসেছে। যদিও এখন টমেটোর একেবারে শেষ বেলা বলতে গেলে এপ্রিল মাস। গাছে অনেকের জায়গায় আর কি বাজারে এখন টমেটো প্রায় নাই বললেই চলে, স্থানীয় যে লোকাল টমেটোগুলো। তো আমাদের কাছে আসলে এই লোকাল জাতীয় যে একটু টক যে টক মিষ্টি যে টমেটোটা আসলে ভালো, একেবারে টমেটোর যে একটা সেন্ট পাই খুবই ভালো লাগে। আর আমাদের গাছটায় আসলে শেষের দিকেই আর কি ফল এসেছে। তারপরে আলহামদুলিল্লাহ এখনও ছোট এখনও বড় হয় নাই। ফুলও আছে বেশ পরিমাণে মাশাআল্লাহ করে। তারপরে দেখা যাক কি হয়। আর শেষের দিকে নিচের দিকে আর কি প্রথম দিকে কিছু টমেটো হয়েছিল, তার কিছু এই কেবল পাকা শুরু করেছে আমাদের গাছে। তো নিজ হাতে যখন এই ফল পারি তুলি আর কি খুবই ভালো লাগে। আসলে খেতেও কিন্তু খুবই ভালো লাগে এরকম ফ্রেশ টাটকা টমেটো। তো ইফতারিতে আমি আজকে আসলে এই সাদা আর কি খুব কম তেলে আর কি পোলাও করেছি। আর দেশি যে আমাদের ঘরে পালা একটা মুরগি ছিল সেটাই আর কি রান্না করেছি। প্রতিদিন ভাজা পোড়ার থেকে ভাবলাম আজকে এই রকমের একটা খাবার করি। তো বুঝতেই পারতেছেন দেশীয় যে ঘরে পালা মুরগি, তো তেল দেখেই তো বুঝতে পারতেছেন। তো আমি প্রায় ৩টার মতো কাছাকাছি বাজে তো রান্নায় চলে আসি। তো প্রচণ্ড রোদ আর গরমে আসলে বাহিরে রান্না হচ্ছে না, আজকে ঘরেই করব। তো রান্নার জন্য আমি একেবারেই সামান্য তেলে আর কি করতেছি। আর মুরগিটা রান্না করার জন্য আমি আর কি শিলপাটায় মশলা আর কি বেটে নিয়েছি। বাটা মশলাই আর কি রান্নাটা করব। বাটা মশলায় রান্নাটা আসলে বেশি মজা লাগে। আর যেহেতু একেবারে ঘরে পালা মুরগি, তো সেই জন্য ভাবলাম একটু একেবারেই দেশীয়ভাবে যেটা রান্না করি মজাটাও বেশি হয়। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিলাম বড় বড় টেবিল চামচের ৩ চা চামচ, আদা রসুন বাটা দিলাম ১ চা চামচ। আর যে মরিচ বেটে রেখে দিয়েছিলাম শুকনো মরিচ পাটায় বাটা একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এই পর্যায়ে মরিচ আমি এখানে দিচ্ছি ৩ চা চামচ। আর হলুদ গুঁড়ো দিয়েছি ২ চা চামচের মতো, লবণ পরিমাণ মতো দিলাম। দিয়ে একটু পানি দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর মরিচটা আসলে পাটায় বাটার কারণে পানি দেওয়া, এই কারণে ৩ চা চামচ হলো। কিন্তু আসলে অতটা ঝালও না আর অতটা পরিমাণে বেশিও না। আর যেহেতু এটা আমাদের লোকাল যে মরিচ এগুলো আসলে দেখতে অতটা লাল হলেও অতটা ঝাল না, কিন্তু খেতে খুব ভালো একটা স্বাদ আসে, টেস্টটা ভালো। এই জন্য আমি একটু কষিয়ে নিচ্ছি। বাটা মরিচ হলে একটু কষানো একটু বেশি নিতে হয়, নাহলে একটা বাজে একটা গন্ধ আসে। তো আমি এখানে মিনিট ১৫ মতো আর কি কষিয়ে নেব, কারণ এই কষানোটার উপরেই মাংসটার স্বাদটা আর কি বাড়বে। তো এই পর্যায়ে আমি এখানে কিন্তু কোনো রকম ধনিয়া বা জিরার গুঁড়া আমি এখনও পর্যন্ত ব্যবহার করিনি। আর এদিকে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসের টুকরোগুলো দিয়ে বেশ ভালোভাবে এটা কষাতে হবে, মিডিয়াম আঁচেই আর কি, যেন মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর এদিকে আমি গরম মশলা যেগুলো আছে সেগুলো আর কি এলাচ, দারচিনি আর গোলমরিচ, লবঙ্গ নিয়েছি ২টো, গোলমরিচ নিয়েছি কালো গোলমরিচ ৪-৫টির মতো, এলাচ নিয়েছি ২টোর মতো, দারচিনি ১ টুকরো। এগুলো একটু তাওয়ায় হালকা একটু তেলে আর কি গুঁড়ো করে আর কি নিয়েছি, সেটাও আমি এটার সাথে অ্যাড করে দিয়েছি। আর এখানে মাংসটা আসলে আমার কাছে মনে হয় যেন যে ধনিয়া জিরার গুঁড়া দিলে আসলে এটার যে মাংসের একেবারে একটা টেস্ট সেটা আসলে হারায় যায়, যার জন্য আমি ব্যবহার করিনি। এটা আপনাদের ইচ্ছা মতো, যার যেমন ভালো লাগে সে তেমন ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে মিনিট ১৫ কষানোর পরে আমি আলু দিয়ে দিয়েছি। যেহেতু দেশীয় মুরগি একটু শক্ত হয়, যার জন্য মাংসটা একটু ভালোভাবে ভুনে নিয়েছি। তো আলুটাও আমি প্রায় মিনিট ৫-এর মতো একটু কষাবো। সম্পূর্ণ কষানোটাই আমি করছি, ঢাকনাটা খুলে, কড়াইয়ের ঢাকনাটা দেওয়া যাবে না। তো এই পর্যায়ে মোটামুটি কষানো হয়ে আসে।
আর এদিকে মাংসটা কষাতে কষাতে আমি চাল আর কি পোলার চাল ধুয়ে রেখেছি, প্রায় আধা ঘন্টার মতো আর কি ভিজিয়ে রেখেছি, তাহলে আর কি পোলাওটা একটু ঝরঝরে হয়। তো পানি ঝরা দিয়ে দিয়েছি, আর অন্যান্য কাজবাজও একটু গুছিয়ে নিয়েছি। তো এদিকে মাংসটা তো দেখতেই পাচ্ছেন একটু কালারটাও চেঞ্জ হয়ে আসছে, আর মশলাগুলো বেশ আর কি রং ধরেছে, ঢুকেও গিয়েছে। তো এদিকে আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়েও মিনিট 15 মতো রান্না করব ঢেকে, তারপরে আর কি মোটামুটি হয়ে আসবে। আর যতটা আর কি কষানো যায় মুখ খোলা রেখে আর কি ঢাকনা খোলা রেখে, ততটাই আর কি মাংসটা আর কি খুব বেশি মজার হয়। আর বলতে পারেন যে এখানে প্রায় 50%-এর মতো রান্না আমি করে ফেলেছি। তো এই পর্যায়ে একটু ঝোলের পানি দিলাম, সেটাও পরিমাণ মতো যে যেমন খান। তো এখানে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিব, মিনিট 15 মতো। আর এদিকে রান্নার পাশাপাশি সালাদের কাজটাও করে ফেলবো। আর টাটকা টমেটো আর ক্ষেতের মরিচ, তো আসলে কিন্তু অন্য রকমের একটা কাঁচা মরিচের সেন্টটা একটু যখন একটু পোক্ত হয় খুবই ভালো লাগে, একটা অন্য রকমের একটা ভালো লাগে। আর দেশীয় যে টমেটো, যে বাজারে যে অনেক সময় হাইব্রিড যে মোটা মোটা যে লাল লাল টমেটো থাকে, তো ওগুলো মিষ্টি লাগে, এটা ঠিক আছে, মাংসলও হয়। আর দেশীয় টমেটোগুলো আর কি বীজ হয় বা অন্য রকমের অনেকের কাছেই বলে, তো আমার কাছে এটা তারপরেও সেরা আসলে। একটু টক টক মিষ্টি মিষ্টি সেন্টটা, এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে। যে আর এদিকে পোলাওটা আমি আসলে একটু ভাতের মতোই করেছি, অল্প তেলে। তো মোটামুটি আমার এদিকে সকল আয়োজনই আর কি ইফতারির হয়ে আসছে। তো আজকে এই পর্যন্তই, তাহলে বিদায় নেবার পালা। তো আমি আমার তরকারিটা কেমন হলো সেটা একটু দেখাই। তো এই তো আমার তো হয়ে আসছে, তো দেখতেই পাচ্ছেন আসলে খুবই টেস্টি, খুবই মজার। আর আমি ভয়েস তো দিচ্ছি ইফতারির পরে খাবার খেয়েছি, আসলে আলহামদুলিল্লাহ খুবই মজা লাগে, খুবই মজা পেয়েছি। আসলে দেশি যে মুরগি, এটা তো আসলে বলে বোঝানোর না আসলে যে কতটা ভালো লাগে, কতটা মজার। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তো নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততদিন পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।